হ্যাঁ, আমি বদলে গেছি, অনেকটা বদলে গেছি। যতটা বদলে গেলে পুরনো স্মৃতিগুলো ভুলে থাকা যায়, ঠিক ততটাই বদলে গেছি। আমি বদলে গেছি এই কথাটা বলা সম্পূর্ণই ভুল হবে, কারণ আমি স্বেচ্ছায় বদলাইনি, আমি বদলে যেতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমি বদলে যেতে বাধ্য হয়েছি প্রিয় মানুষগুলোর অনাদরের অবহেলায়। সবসময় আড্ডা দেওয়া মানুষটা আজ একা বসে থাকে, সবাইকে হাসি খুশি মাতিয়ে রাখা মানুষটা আজ নিরবতা পালন করে, সবার সাথে কথা বলা মানুষটা আজ চুপচাপ থাকতে ভালোবাসে, যার জন্য এখন আমাকে প্রতিনিয়ত শুনতে হয় আমি নাকি বদলে গেছি। হ্যাঁ, আমি বদলে গেছি, কিন্তু আফসোস, যেই মানুষগুলোর জন্য আজ আমি বদলে গেছি, সেই মানুষগুলোই আজ আমি বদলে যাওয়ার কারণে আমাকে বলে আমি নাকি স্বার্থপর আর অহংকারী। সত্যি তো এটাই, বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। বন্ধুদের শত অপমান মুখ বুঝে সহ্য করে নিতাম, কারণ আমি বন্ধুত্বটাকে অনেক বেশি ভালোবাসতাম। তাদের দেওয়া কষ্টগুলো হাসি মুখে মানিয়ে নিতাম, কিন্তু দিন শেষে তাদের কাছ থেকেই ব্যক্তিত্বহীন উপাধি পেতাম। ভালোবাসার মানুষটি ইগনোর করার পরেও বেহায়ের মতো বারবার তার কাছেই ভালোবাসা চাইতাম, কিন্তু বিনিময়ে শুধুই অবহেলা পেতাম। আর এত কিছুর ভেড়ে সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাই হারিয়ে যায়। আর যখনই নিজেকে ভালো রাখতে বদলে গেলাম, ঠিক তখনই সবার কাছ থেকে স্বার্থপর আর বেইমান উপাধি পেলাম। যদি নিজেকে ভালো রাখতে বদলে গেলে স্বার্থপর আর বেইমান হতে হয়, তাহলে হ্যাঁ, আমি স্বার্থপর আর বেইমান। সত্যি আমি অনেকটা বদলে গেছি, নিজেকে ভালো রাখতে আমি অনেকটাই বদলে গেছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলোর কিছু সন্ধের গুঁড়ো হাওয়া কাঁচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না না।